तो हेलो व्यूअर्स, तुम्हारा स्वागत जी जीएनएम एएनएम एर लाइव मॉक टेस्टे। प्रो स्टडी चैनल तरफ से अनुष्ठित लाइव मॉक टेस्ट तुम्हारा सम्पूर्ण देखो, ये वीडियो सम्पूर्ण देखो। ये लाइव मॉक टेस्ट क्वेश्चनगुलिर आंसर तुम्हारा 60 सेकेंडे, तो तुम्हारा तो 60 सेकेंड देवा होगा, 20 सेकेंड मैंने 30 सेकेंडर मध्य तुम्हारा कर देखाते हो। बाकी 30 सेकेंडे मैं 30 सेकेंडर मध्य जो तुम्हारा आंसर ना करते पर तुम्हारा आंसर की कर देवा हो, तुम्हारा समय थको 30 सेकेंड, बाकी 30 सेकेंड आंसर कर देवर। तो तुम्हारा प्रथम 30 सेकेंडे आंसर की करार चेष्टा करो। तो तुम्हारे समय थको 30 सेकेंडर मत, एखे 60 सेकेंड देवा रही है। प्रश्न संख्या 30 रही चले, तो प्रश्न संख्या 30 थक से, तो सिंपलि क्विजट स्टार्ट करते जा। तो जरा एखो पर्यंत कलकाता पुलिस डब्ल्यूपी ए जीएनएम एएनएम आईटीबीपी एस एस सर समस्त रकम परीक्षार अपडेट मैंने तैरी तुम्हारा करते चाओ, तो अवश्य तुम्हारा चैनल के सबसक्राइब कर बेल नोटिफिकेशन ऑन कर दे, कारण ये चैने तुम्हारे से ही सम्बन्धित से ही परीक्षा सम्बन्धित क्वेश्चन आंसर अपडेट सम्पूर्ण अपडेट तुम्हारे चैनल माध्यम पे पर। तो अवश्य तरह तुम्हारा चैनल के सबसक्राइब कर, जी सम्पूर्ण फ्री, तुम्हारा अवश्य सबसक्राइब कर रखो चैनल के, अवश्य बेल नोटिफिकेशन ऑन कर दे। तो चलो आप क्विजटी स्टार्ट करी, मैंने वीडियो शुरू करी। तो आप सिंपलि नीचे दिखे चले जाब, नीचे दिखे गए स्टार्ट क्विजे हमें क्लिक करब। तो मैं देखते एखे टाइमर स्टार्ट हो गए, स्टार्ट बटने क्लिक करार साथे साथ तो एखे बला रहा है स्विमिंग देहर कौन अंग के भाषी रखते सहाज्य कर। तो तुम्हारे सम्पूर्ण 60 सेकेंड प्रथम कोश्चिन्र जो देवा हे, द्वितीय कोश्चिन के मात्र 30 सेकेंड देवा, 59 सेकेंड देवा, 59 सेकेंडे अन्सार, कारण ये जेनरल नलेज टाइप कोश्चिन रही है। तो एर अन्सार हो जाए तुम्हारे मस्तिष्क, मस्तिष्क के हमें जो सातार काटी तो मस्तिष्क ही थे जेटी शरीर मैंने जेखने सातार काटी जलर ऊपर जो सातार काटी, तो जलर ऊपर हमारे मस्तिष्कटाई भेसे थके, बाकी देह डूबे थके, तार जन्य मस्तिष्क के भाषिए रखते सहाज्य कर। एखे वोटाई बला है स्विमिंग देहर कौन अंश के भाषिए रखते भाषिए रखे भाषिए रखते सहाज्य कर। तो एर सठिक उत्तर हो जाए मस्तिष्क। तो एबार नेक्स्ट बटने क्लिक कर नेक्स्ट क्वेश्चन दिखे हमें एक चाहिए। तो एखे टाइमर स्टार्ट हो गए, तुम्हारा देखते टाइमर स्टार्ट हो गए, तुम्हारा ताड़ाड़ी कोश्चिन्टर अन्सार कर देखो। जे मिश्रणे समपरिमाण आइसोमार थाके ताके कि बोले, ताड़ाताड़ी अन्सारटी कर देखाओ। तो एर अन्सारटी होबे रेशमिक मिश्रण, रेशमिक मिश्रण एर सठिक उत्तरटी होबे रेशमिक मिश्रण। एटी जे मिश्रणे समपरिमाण आइसोमार थाके ताके बोले रेशमिक मिश्रण, एर सठिक उत्तरटी होबे रेशमिक मिश्रण। तो परेर कोश्चिनेर दिके आमरा एगिये जाई। तुम्हारा टाइमर आबार स्टार्ट हो गए, तो तुम्हारा एटी कर देखाते पारो। तो ये सिम्पलि देखिए दीची, तुम्हारा देखते एखे छय क्यों एस एटी निर्धारण करते। तो तुम्हारा छय के छय दिए गुण करते, मैं छय के छय दिए छय स्कोर करते, छय स्कोर कर ले तुम्हारा छय छय 36 36 36 हो जाए प्लस छय प्लस आबार छय 36 प्लस छय, तो तुम्हारा हो जाए 42। तो यकम भाव एट करते। तो तो ये पाँच आछे, पाँच एर स्कोर करते गेले पाँच पाँच 25 और प्लस 5, तो एखे हो जाए तुम्हारे 30 आंसर हो जाए 30, जेटा तुम्हारे आगे टाइमर शेष हार कारण तुम्हारा देखते सबूज हो गए। तपर प्रश्न दिखे हमें एगे जाए, तुम्हारे कोश्चिन की देखाते हैं टाइमर इम्पोर्टेंट नय, क्योंकि कोश्चिन की देखाते हैं टाइमर मध्य। तो चलो तपर कोश्चिन दिखे हमें एगे जाए नेक्स्ट कोश्चिन। तुम्हारा देखते सरलतम, सरलतम वृद्ध श्रृंखल जैव यौग कोणटी, सरलतम वृद्ध श्रृंखल जैव जैव यौग कोणटी, टोलुइन बेंजिन फेनल ना साइक्लोहेक्सेन। तो एर सठिक उत्तर हो जाए तुम्हारे, सठिक उत्तर ठीक मन पड़े ना, बेंजिन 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 होते पारे, हाँ बेंजिन, एर सठिक उत्तर हो जाए बेंजिन। तो एर सठिक उत्तर हो जाए बेंजिन, तुम्हारा देखते पाच सबुज हो गए, मैंने सठिक उत्तर हमें क्लिक करेछि, जदि भूल उत्तर क्लिक करतम तो ये रेड हो जित एवं सठिक उत्तर ग्रीन हो जित। तो अवश्य तुम्हारा सठिक उत्तर टाइमर आगे कमेंट कर जाना और जुड़े थको प्रो स्टडी चैनल साथ। तो सरलतम वृद्ध श्रृंखल जैव यौग हलो बेंजिन। तारपर प्रश्न दिखे हमें एगे जाए, तुम्हारा देखते पाच जीभे, जीभर सामने दिक कौन सात ग्रहण ग्रहण सात कोरक थाके। तो जीभर सामने दिखे हमें कौन सात ग्रहण करते, जीभर सामने दिखे, तो ताड़ाताड़ी कमेंट कर जाओ कौन सातटी होबे, तारपर आमी बोले दिच्छी। तो तुम्हारा देखते एखाने अपशन देवा आछे मिष्टि झाल टक तेतो, तो एर सठिक उत्तर हो जाए मिष्टि।
আমি এটিকে ক্লিক করছি, মিষ্টি তোমরা দেখতে পাচ্ছ সঠিক, একদম সঠিক, মিষ্টি হচ্ছে এক্সোটিক অ্যান্সার। জিভের সামনের দিকে আমরা মিষ্টি স্বাদ গ্রহণ করে থাকি। তারপরে প্রশ্নের দিকে আমরা এগিয়ে নেক্সট বাটনে ক্লিক করে, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কক্সিজিয়াল এর সংখ্যা কত, কক্সিজিয়াল এর সংখ্যা কত, চার জোড়া, তিন জোড়া, দু জোড়া, এক জোড়া, তাড়াতাড়ি কমেন্ট করে জানাও তোমরা এটির অ্যান্সার। তো এটির সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাচ্ছে এক জোড়া, এক জোড়া এর সঠিক অ্যান্সার। তোমরা দেখতে পাচ্ছ দুই হয়ে গেছে, এক জোড়া, এক জোড়া এর সঠিক অ্যান্সার। কক্সিজিয়াল এর সংখ্যা এক জোড়া। তোমরা কখনোই এগুলি ভুল করবে না। তো এগুলি সঠিক করার জন্য তোমরা এই চ্যানেলের ভিডিওগুলি অবশ্যই বারবার দেখবে, কুইজ রিলেটেড কোশ্চেনগুলি অবশ্যই দেখবে। এই চ্যানেলেই কুইজ রিলেটেড কোশ্চেনগুলি আপলোড করা হবে এবং কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা সকাল ছটার দিকে তোমরা পেয়ে যাবে কারেন্ট অ্যাফেয়ার্স এই চ্যানেলের মাধ্যমে। এই চ্যানেলের ভিডিওগুলি আপলোড করা হবে, তো অবশ্যই তোমরা এই চ্যানেলের সাথে জুড়ে থাকবে এবং ভিডিওগুলিকে লাস্ট পর্যন্ত দেখবে। যদি ভিডিওগুলি ভালো লাগে তো অবশ্যই তোমাদের বন্ধুদেরকে এই ভিডিওগুলি শেয়ার অবশ্যই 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 করবে। আর চ্যানেলকে তো তোমরা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেই, কারণ তোমাদের ভিডিও তখনই যাবে যখন তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দেবে। তখনই তোমাদের কাছে ভিডিও আপলোড করা মাত্রই পৌঁছে যাবে নোটিফিকেশন, তখনই তোমরা ভিডিওটি দেখতে পারবে। তো পরের প্রশ্নের দিকে আমরা এগিয়ে যাই, আর কথা না বলে পরের প্রশ্নের দিকে আমরা এগিয়ে যাই। তো এখানে পরের প্রশ্নটি রয়েছে, তেঁতুলে কোন অ্যাসিড থাকে, টার্টিক অ্যাসিড, টার্টারিক অ্যাসিড, না ল্যাকটিক অ্যাসিড, না ম্যালিক অ্যাসিড, না সাইট্রিক অ্যাসিড, কোনটি সঠিক তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও তাড়াতাড়ি। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের টার্টিক অ্যাসিড। তোমরা দেখতে পাচ্ছ টার্টারিক অ্যাসিড, টার্টিক অ্যাসিড বলছি, টার্টারিক অ্যাসিড। তেঁতুলে কোন অ্যাসিড থাকে, তো টার্টারিক অ্যাসিড। তারপর প্রশ্নের দিকে আমরা এগিয়ে যাই। তারপর প্রশ্নে বলা হয়েছে, নিম্নলিখিত কোন প্রাণীর কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রটি ফাঁপা, কোন প্রাণীর কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রটি ফাঁপা, কেঁচো, মাছ, জঁক, না চিংড়ি। তাড়াতাড়ি তোমরা কমেন্ট করে জানাও সঠিক উত্তরটি, তোমাদের টাইমার চলে রয়েছে। তো তোমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে, আশা করি তোমরা সঠিক উত্তরটি অবশ্যই করে নিয়েছো, কমেন্ট করে জানিয়ে দিও সেই সঠিক উত্তরটি যত তাড়াতাড়ি পারো। তো সঠিক উত্তরটি হয়ে যাবে মাছ। তো কোন প্রাণীর, কোন প্রাণীর কেন্দ্রীয় স্নায়ুটি ফাঁপা, মাছের কেন্দ্রীয় স্নায়ুটি ফাঁপা, এর সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে মাছ। তারপর প্রশ্নের দিকে আমরা এগিয়ে যাই। তারপর প্রশ্ন বলা হয়েছে, অ্যাসিটিলিনে কোন ধরনের হাইব্রিডাইজেশন দেখা যায়, অ্যাসিটিলিনে কোন ধরনের হাইব্রিডাইজেশন দেখা যায়, তাড়াতাড়ি কমেন্ট করে জানাও SP2 না SP3 না SP না SP4, সঠিক উত্তরটি তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। তো তোমাদের সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে SP, SP হয়ে যাচ্ছে তোমাদের সঠিক উত্তর। তারপর প্রশ্নের দিকে আমরা এগিয়ে যাই। তারপর প্রশ্নে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিছু GI দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে। তো এগুলি কীভাবে এসছে তোমরা সিম্পলি দেখো, এখানে কিউ থেকে টি কীভাবে এসছে, কিউ আর এস টি, তিন ঘর। তারপর বি থেকে এবার ই, কত ঘর আছে, বি সি ডি ই, তিন ঘর। ও থেকে আর, সেরকমই তিন ঘর। তারপর জে থেকে এম, সেরকমই তিন ঘর। তো তিন ঘর, তিন ঘর করে যাচ্ছে, মানে তিন ঘর, তিন ঘর আগে তোমাদের হয়ে যাচ্ছে, মানে মিলে যাচ্ছে। তো এটার তিন ঘর আগে রয়েছে কি, তোমরা দেখতে পাচ্ছ টাইমার শেষ হওয়ার সাথে সাথে অ্যান্সারটি দিয়ে দেওয়া হয়েছে। তো আমি দেখিয়ে দিচ্ছি এই অ্যান্সারটি কীভাবে এসছে। তো এন এর তিন ঘর আগে হয়ে যাবে তোমাদের কে, তিন ঘর আগে হয়ে যাচ্ছে কে। তারপর ও এর তিন ঘর আগে হয়ে যাবে এল, তোমরা এটি দেখে নিতে পারো খাতায় করে। তারপর তারপর রয়েছে আর, আর এর তিন ঘর আগে হয়ে যাবে ও। তারপর এম এর তিন ঘর আগে হয়ে যাবে জে। তো কে এল ও জে, এই সঠিক অ্যান্সারটি প্রথম অপশানেই রয়েছে। তো অবশ্যই তোমরা এরকম করে দেখবে, এরকম টাইপের কোশ্চেনগুলি করার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি এরকম টাইপের অনেকগুলি কোশ্চেন তোমাদের এই প্যাটার্নের বা এরকম টাইপের কোশ্চেনগুলি অনেকটি করিয়ে দেবো, যাতে তোমাদের আর কোনো বিভ্রান্তি না থেকে যায়। তো তারপর প্রশ্নের দিকে অনেকে যাই। তারপর প্রশ্নেও ম্যাথ মানে সেরকমই রয়েছে, একটু জিআই টাইপ, মানে জিআই কোশ্চেনই রয়েছে এটি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ তিন থেকে ছয় আছে, কত গুণ হয়েছে, তিন দু গুণে ছয় দুই গুণ। তারপরে ছয় থেকে আঠারো এসে কত গুণ হয়েছে, তিন গুণ, তিন ছয় আঠারো। তারপরে আঠারো থেকে বাহাত্তর হয়েছে, তো কত গুণ হয়েছে, চার আঠারো বাহাত্তর, চার গুণ। তো সেরকমই এটা পাঁচ গুণ হয়ে এসছে, মানে বাহাত্তর থেকে 360 এসছে, কত গুণ হয়েছে, পাঁচ গুণ। তো এবার 360 থেকে এবার হবে এরকমই দুই তিন চার পাঁচ, তারপরে ছয় গুণ হবে, ছয় গুণ হবে, ছয় গুণ হয়ে কী হবে, ছয় গুণ হয়ে হয়ে যাবে তোমাদের এটি। তোমাদের টাইমার শেষ হওয়ার সাথে সাথে তোমাদের অ্যান্সারও চলে এসছে,
তো তোমাদের হয়ে যাচ্ছে 2160। তোমরা গুণ করে দেখে নিতে পারো 360-কে 6 দিয়ে গুণ করবে, দেখবে যে এই অ্যান্সারটি আছে 2160। তো এর সঠিক অ্যান্সারটি হয়ে গেল 2160। তারপরে প্রশ্নের দিকে আমরা এগিয়ে যাই। তারপরে বলা রয়েছে এখানে রতন ইজ পপুলার ড্যাশ দ্য স্টুডেন্ট, কি হবে এখানে? এখানে হবে, তাড়াতাড়ি কমেন্ট করে জানাও, যারা জানো অবশ্যই কমেন্ট করে জানাও তাড়াতাড়ি। তো তোমাদের এখানে হয়ে যাবে উইথ হয়ে যাচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। ক্লিক করে আমরা দেখে নিলাম, চেক করে নিলাম, এটি উইথ হবে, কারণ এখানে সবুজ হয়ে গেছে। যদি রেড হয়ে যেত তাহলে ভুল হতো। তো উইথ হবে, এখানে উইথ বসবে, WITH উইথ, এখানে এই শূন্য স্থানের জায়গায় উইথ বসবে। তারপর প্রশ্নের দিকে আমরা এগিয়ে যাই। তারপর এখানে বলা হয়েছে হিজ বিহেভিয়ার ওয়াচ ড্যাশ দেন হিজ ব্রাদার, তো এটির সঠিক অ্যান্সারটি কী হবে? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, তাড়াতাড়ি জানাও। তো এর সঠিক অ্যান্সারটি আমি বলে দিচ্ছি, এর সঠিক অ্যান্সারটি হয়ে যাবে তোমাদের বি নম্বর, মানে রাফার, RUGHER, তো এটি তোমাদের এখানে বসে যাবে। তারপরে প্রশ্নের দিকে আমরা এগিয়ে যাই। তোমরা দেখতে পাচ্ছ এখানে তারপর প্রশ্নটি চলে এসেছে, TSH এর উৎসস্থল হলো অ্যাড্রিনাল, পিটুইটারি, থাইরয়েড, অগ্নাশয়। তো এর সঠিক উত্তরটি তাড়াতাড়ি তোমরা কমেন্ট করে জানাও, TSH এর উৎসস্থল হচ্ছে অ্যাড্রিনাল না পিটুইটারি না থাইরয়েড না অগ্নাশয়, কী হচ্ছে? তো এর তাড়াতাড়ি তোমরা জানাও কমেন্ট করে। তো এর সঠিক উত্তরটি আমি বলে দিচ্ছি, এর সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে তোমাদের পিটুইটারি, মানে দুই নম্বর পিটুইটারি। আমরা চেক করে নিই একবার ক্লিক করে, একদম সঠিক, কারণ সবুজ হয়ে গেছে। তো পিটুইটারি হচ্ছে এর সঠিক অ্যান্সার, TSH এর উৎসস্থল হলো পিটুইটারি। তারপর প্রশ্নের দিকে আমরা এগিয়ে যাই। তারপর প্রশ্নে বলা হয়েছে নিম্নলিখিত কোনটির অভাবে রক্তের শর্করার পরিমাণ, রক্তে শর্করার পরিমাণ বাড়ে? থাইরক্সিন, গ্লুকাগন, ইনসুলিন, অ্যাড্রিনালিন। তো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও সঠিক উত্তরটি কী হতে পারে। টাইমার চলে রয়েছে তোমাদের, তোমাদের যাতে অসুবিধা না হয় তার জন্য টাইমারটি আমি হাইড করে দিয়েছি। অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট করে জানাও, দেরি করো না। তো এর সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে ইনসুলিন, ইনসুলিন এর সঠিক সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে ইনসুলিন। তারপরে প্রশ্নের দিকে আমরা এগিয়ে যাই। তারপরে প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ মূত্রের বিলি রুবিন বেশি হলে মূত্রের রং কেমন হয়? বিলি রুবিন বলতে যেমন আমরা ওষুধ টষুধ খেয়ে নিই না তখন পেশাব কোন রঙের হয়, সেটাই বলা হয়েছে কোন রঙের হবে। গাঢ় খয়েরি, গাঢ় সবুজ, না গাঢ় লাল, না গাঢ় হলুদ, কোন রঙের হবে সেটি বলতে পারা যায়। সেটি তো সবারই পারা উচিত, কারণ সবারই সাথে এরকম কোনো না কোনো সময় হয়েছে, এমন কেউ নাই যে হয়নি, অবশ্যই সবারই সাথে এরকমটা হয়েছে। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের গাঢ় হলুদ। তোমরা দেখতে পাচ্ছ হলুদ রঙের, মানে যখন আমরা ওষুধ টষুধ বেশি খেয়ে থাকি, মানে সিরাপ জাতীয় ওষুধ, তো আমাদের পেশাবের রং গাঢ় হলুদ, মানে মূত্রের রং গাঢ় হলুদ হয়ে থাকে। তারপর প্রশ্নের দিকে আমরা এগিয়ে যাই। তারপর প্রশ্নে বলা হয়েছে ফর্মালিনে কত শতাংশ ফর্মালডিহাইড থাকে? 35, 40, 20 না 74? তাড়াতাড়ি কমেন্ট করে জানাও এই অ্যান্সারটি। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের 20%। চেক করে দেখে নি সঠিক কিনা, একদম সঠিক, সবুজ হয়ে গেছে, একদম সঠিক, 20%। তারপর প্রশ্নের দিকে আমরা এগিয়ে যাই। এখানে বলা হয়েছে ডিটারজেন্ট আসলে কোন ধরনের পদার্থ? জৈব লবণ, অজৈব লবণ, যুগ্না লবণ, জৈব অজৈব লবণের মিশ্রণ, কোনটি? তাড়াতাড়ি কমেন্ট করে জানাও সঠিক উত্তরটি কোনটি হবে চারটির মধ্যে। আমাদের অলরেডি 18 কোশ্চেন হয়ে গেছে। তো যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও তাড়াতাড়ি এই আপডেটগুলি, আপডেট সম্বন্ধিত ভিডিও পাওয়ার জন্য এবং তোমাদের পরীক্ষার প্রস্তুতি ভালো করে প্রস্তুতি নেওয়ার জন্য প্রো স্টাডি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে জৈব ও অজৈব লবণের মিশ্রণ, চেক করে নিলাম, একদম সঠিক, জৈব ও অজৈব লবণের মিশ্রণ। তারপর প্রশ্নের দিকে আমরা এগিয়ে যাই। তারপর প্রশ্নে বলা হয়েছে ধাতু নিষ্কাশনের চুল্লি কোনটি? সংবর্ত ইলেকট্রিক, বিসিমার, সবকটি? তো এর সঠিক উত্তরটি তাড়াতাড়ি কমেন্ট করে জানাও, যাদের জানা হয়েছে অবশ্যই তারা কমেন্ট করে জানাবে তাড়াতাড়ি। তো এর সঠিক উত্তরটি আমি বলে দিচ্ছি, এর সঠিক উত্তরটি হয়ে যাবে সবকটি, মানে এখানের মধ্যে সংবর্ত হবে, ইলেকট্রিকও হবে, বিসিমারও হবে। তো আমরা একবার চেক করে দেখে নিই, একদম সঠিক, সবুজ হয়ে গেছে, একদম সঠিক, সবকটি ধাতু নিষ্কাশনের চুল্লি হলো এদের মধ্যে সবকটি, এটাও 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 এবং মানে এই তিনটাই এদের মধ্যে, মানে সবকটি। তারপর প্রশ্নের দিকে আমরা এগিয়ে যাই। আমাদের ফুসফুসে বায়ু ধারক কত? আমাদের ফুসফুসের বায়ু ধারক কত?
তো এর সঠিক উত্তরটি কি হবে তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। 4.3 লিটার, 4.7 লিটার, 4.8 লিটার, 4.5 লিটার, তো এদের সঠিক উত্তর তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। যাদের জানাবে সে অবশ্যই তারা তাড়াতাড়ি কমেন্ট করে জানাবে। টাইমার চলে রয়েছে তোমাদের, তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। তো এর সঠিক উত্তরটি আমি বলে দিচ্ছি, এর সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে তোমাদের, এর সঠিক উত্তরটি হয়ে যাবে 4.8 লিটার। টাইমার শেষ হওয়ার কারণে এটি সবুজ অটোমেটিক হয়ে গেল। তারপর প্রশ্নের দিকে আমরা এগিয়ে যাই। তারপর প্রশ্নে বলা হয়েছে কেঁচোর গমন পদ্ধতি হলো ক্রিপিং, লিপিং, সুইমিং, ক্রুলিং, কোনটি সঠিক? তাড়াতাড়ি অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট করে জানাও কোনটি সঠিক। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে ক্রিপিং। আমরা একবার চেক করে নিই, তো একদম সঠিক, ক্রিপিংটাই হবে, ক্রিপিংটাই হবে। কেঁচোর গমন পদ্ধতিকে আমরা বলে থাকি ক্রিপিং। তারপর প্রশ্নের দিকে আমরা এগিয়ে যাই। তারপর প্রশ্নে বলা হয়েছে নিচের কোনটিকে স্থায়ী চুম্বক এ পরিণত করা যায়? কাস্ট আয়রন, স্টিল আয়রন, রড আয়রন, না কোনো? তাড়াতাড়ি কমেন্ট করে জানাও তোমরা এর সঠিক উত্তরটি। যাদের জানা রয়েছে তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। তো এর সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে তোমাদের স্টিল আয়রন। এটি আমার জানা ছিল না, তার জন্য অ্যান্সারটি করতে একটু দেরি হয়েছে। তো অবশ্যই তোমরা নোট করে নেবে এটি স্টিল আয়রন। নিচের কোনটিকে স্থায়ী চুম্বকে পরিণত করা যায়? স্টিল আয়রনকে স্থায়ী চুম্বকে পরিণত করা যায়। তারপর প্রশ্নের দিকে আমরা এগিয়ে যাই। ব্লিচিং পাউডারের ঝাঁঝালো গন্ধ কোন পদার্থের জন্য? সিএল, সিএ, ওসিএল, না সবকটি? এদের মধ্যে কোনটি হবে তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। তো এদের মধ্যে ওদের মধ্যে হবে সিএল, সিএল সম্ভবত হবে, একবার চেক করে নিই। একদম সঠিক, সিএল, সিএল হচ্ছে ব্লিচিং পাউডারে ঝাঁঝালো গন্ধ কোন পদার্থের জন্য পাওয়া যায়? সিএল। তারপর প্রশ্নের দিকে আমরা এগিয়ে যাই। তারপর প্রশ্নে বলা হয়েছে হোয়াট ইজ দ্য অ্যাডজেক্টিভ ফ্রম অফ ব্লাড? তো এর অ্যাডজেক্টিভ চাওয়া হয়েছে, তো এর সঠিক উত্তরটি তাড়াতাড়ি আমরা যাদের জানা রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে এই চারটির মধ্যে। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের ব্লাডি, BLOODLY, ব্লাডলি। তো চেক করে দেখিনি একবার, ও সরি এটা একটু মিস্টেক হয়েছে, এটা হবে BLOODY। সেই তো বলছি আমার মিস্টেক কেন হলো বলার সময়, LY আমি বললাম, DY বলেছিলাম, কিন্তু LY এখানে লেখা ছিল বলে। তো এটা হবে তোমাদের সঠিক উত্তর। একটা অ্যান্সার ভুল করলে এরকম লাল হয়ে যাবে এবং সঠিকটাতে গ্রিন হয়ে যাবে। তো তোমাদের লাইভ কোশ্চিন অ্যান্সার করে দেখানো হচ্ছে, অবশ্যই তোমরা ভিডিওটিকে লাইক করবে এবং যতবার অ্যান্সারগুলি করে দেখাবার চেষ্টা করবে, যাতে তোমাদের প্র্যাকটিস উচ্চতর হয়ে ওঠে এবং খাতা কলম নিয়ে এই প্র্যাকটিসগুলি করলে আরও সুবিধা হবে, তোমাদের সবসময় মনে থাকবে। দীর্ঘকালীন মনে রাখার জন্য তোমরা অবশ্যই খাতা কলম ব্যবহার করবে এই কোশ্চিন অ্যান্সারগুলি করার জন্য, এবং যেটি তোমাদের জানা থাকবে না সেটি অবশ্যই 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 নোট করে রাখবে। তারপর প্রশ্নের দিকে আমরা এগিয়ে যাই। তারপর প্রশ্নে বলা হয়েছে ধাতু হলেও সাধারণ উষ্ণতায় তরল কোনটি? Mg, CO2, Hg, না অল, এল, অ্যালুমিনিয়াম, এল মানে অ্যালুমিনিয়াম। তো এদের মধ্যে কোনটি সঠিক উত্তর তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। অলরেডি আমরা 25 নম্বরে রয়েছি, 25 নম্বর কোশ্চিনে। তো এদের সঠিক উত্তরটি হয়ে যাবে Hg। চলো আমরা চেক করে দেখিনি, একদম সঠিক, একদম সঠিক অ্যান্সার Hg। তারপর প্রশ্নের দিকে আমরা এগিয়ে যাই। তারপর প্রশ্ন বলা হয়েছে নিচের কোন উদ্ভিদ থেকে গাঁত পাওয়া যায়? নিচের কোন উদ্ভিদ থেকে গাঁত পাওয়া যায়? ফণিমনসা, বট, বাবলা, পাইন? তো এর সঠিক উত্তরটি যারা জানো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। একদম সোজা কোশ্চিন, এর মতো সোজা কোশ্চিন হয় না। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে বাবলা। তো আমরা একবার চেক করে নিই, একদম সঠিক, একদম সঠিক, বাবলা হয়ে যাবে এর সঠিক উত্তর। গাঁত আমরা বাবলার কাছ থেকে পেয়ে থাকি। তারপর প্রশ্নের দিকে আমরা এগিয়ে যাই। তারপর বলা হয়েছে মানুষের মস্তিষ্কের আবরণীর নাম কি? মানুষের মস্তিষ্কের আবরণীর নাম কি? পুরা, মেনিনজেস, ছত্রা, পুমা, কোনটি হচ্ছে মানুষের মস্তিষ্কের আবরণীর নাম? তাড়াতাড়ি কমেন্ট করে জানাও তোমরা। সম্ভবত এটি মেনিনজেস হওয়ার সম্ভাবনা রয়েছে, একটু সন্দেহ রয়েছে, তো মেনিনজেস হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। দেখা যাক কোনটি করে যায়। সঠিক অ্যান্সারটি মেনিনজেস, একদম রাইট, সঠিক অ্যান্সারটি মেনিনজেস। তোমরা দেখতে পাচ্ছ এখানে সবুজ হয়ে গেছে, কারণ টাইমার আমি টাইমের আগে ক্লিক করে নিই, তার জন্য সবুজ অলরেডি হয়ে গেছে। তো আমার এটা কাউন্ট করা হবে না, আমার এই নাম্বারটি কাউন্ট করা হবে না, কারণ টাইমের মধ্যে আমাকে অ্যান্সারটি দিতে হবে। তো মেনিনজেস
একদম জানা ছিল, কনফার্ম ছিল না, তাই আমি ক্লিক করিনি। তোমরা অবশ্যই ভুল করবে না, কোনো কোশ্চিন একদম ভুল করবে না। ভুল তোমরা তো জানোই এখনকার সব রকম পরীক্ষাতেই নেগেটিভ থাকছে, 1/4, 1/3, তারপর হাফের নেগেটিভও থাকে কোনো কোনো পরীক্ষায়। তো অবশ্যই তোমরা কোনো প্রশ্ন ভুল করবে না, একদম সঠিক করার চেষ্টা করবে। তারপর প্রশ্নের দিকে আমরা গিয়ে যাই। তারপর প্রশ্ন বলা হয়েছে, বীজহীন ফল উৎপাদনের সাহায্য করে জ্যাভেলিন, কাইনিন, অক্সিন না অ্যাপসাইটিক অ্যাসিড? একদম সোজা বাতি প্রশ্ন, একদম সোজা, সবাই পারবে এটি। তোমরা যদি একটু পড়ে থাকো বিজ্ঞান, তো অবশ্যই তোমরা এটি পারবে। তো অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট করে জানাও, এটি সবার পারা উচিত। তো বীজহীন ফল উৎপাদনে সাহায্য করে অক্সিন, এর সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অক্সিন। তো আমরা একবার চেক করে নিই, একদম সঠিক। তারপর প্রশ্নের দিকে আমরা গিয়ে যাই। তারপর প্রশ্ন বলা হয়েছে, ফ্যাটি অ্যাসিড শ্রেণীর যৌগের কার্যকরী মূলের নাম কি? কার্বোনিল, হাইড্রোক্সিল, কার্বক্সিল, নাইট্রো? তো এর সঠিক উত্তরটি তাড়াতাড়ি কমেন্ট করে জানাও তোমরা। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে কার্বক্সিল। তো আমরা একবার চেক করে দেখিনি, একদম সঠিক, এর সঠিক উত্তরটি আছে কার্বক্সিল। তারপর প্রশ্নের দিকে আমরা গিয়ে যাই। তারপর প্রশ্নে বলা হয়েছে, বর্ণালীর কোন রঙের সালোক সংশ্লেষ সবচেয়ে বেশি সম্ভব হয়? তো লাল হলুদ, হলুদ নীল, নীল বেগুনি না লাল নীল? তাড়াতাড়ি কমেন্ট করে জানাও তোমরা কোনটি সঠিক। তো এর সঠিক অ্যান্সারটি হয়ে যাচ্ছে তোমাদের লাল নীল। লাল নীল কোন অপশানে রয়েছে? চতুর্থ নম্বর অপশানে লাল নীল। তো আমরা একবার চেক করে দেখিনি, একদম সঠিক, লাল নীল। তো এই হচ্ছে তোমাদের কোশ্চিন অ্যান্সার এর লাইভ মক টেস্ট জিএনএম এএনএম স্পেশাল। আর অন্যান্য পরীক্ষার জন্য এটি স্পেশাল, কিন্তু বেস্ট রয়েছে জিএনএম এএনএম এর উপর দিয়ে। তো অবশ্যই তোমরা যারা জিএনএম এএনএম এর এক্সাম নিয়ে তৈরি করছো, তো অবশ্যই তোমরা এই ভিডিওগুলি মিস করবে না। এইরকম পার্ট পরপর এসে চলে যাবে, তো এটি প্রথম পার্ট, পরের পার্টগুলি অবশ্যই তোমরা শীঘ্রই পেয়ে যাবে। তো অবশ্যই তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখো। তো আমরা সিম্পলি রেজাল্টটাও দেখে নিই আমাদের। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে রেজাল্ট দেওয়া রয়েছে, একটা ভুল করেছি আমরা, তোমরা দেখতে পেয়েছো আমরা একটা ভুল করেছি, কারেক্ট হয়েছে 20টি এবং অ্যাটেম্পট 21টি করেছি, বাকিটি ছেড়ে দেওয়া হয়েছিল। তো অবশ্যই তোমরা এরকম ট্রাই করবে, ভিডিওটির মাধ্যমে কমেন্ট করে জানাবে এর অ্যান্সারগুলি, টাইমারের আগে আগে কমেন্ট করে জানাবে, টাইম শেষ হওয়ার আগে আগে কমেন্ট করে জানাবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দেবে, আর বন্ধুদেরকে এই ভিডিওগুলি শেয়ার অবশ্যই করবে, কারণ তারা এই ভিডিওগুলির মাধ্যমে লাভান্বিত হতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান, এরকম আকারের বেল নোটিফিকেশান যেটি রয়েছে সেটি তোমরা দাবিয়ে দেবে, অবশ্যই তোমরা দাবিয়ে দেবে এই বেল নোটিফিকেশানটি, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।